মিস্টার টাইগার অ্যান্ড হিজ সিনিজ, বাঘমশাই এবং তার হাঁচি। মিস্টার টাইগার সিড, বাঘমশাই বলেছিলেন, আই অ্যাম গোয়িং টু সিনিজ, আমি হাঁচি দিতে চলেছি। সো হি পুট হিজ হেড ডাউন, তাই তিনি তার মাথাটা নিচুতে রেখেছিলেন। বিটুইন হিজ নিজ, তার দুই হাঁটুর মাঝে। হি ওপেন্ড হিজ মাউথ অ্যান্ড আউট ইট ব্লু, তিনি খুলেছিলেন তার মুখটা এবং উড়িয়ে দিয়েছিলেন এ জায়ান্ট সুপার লাউড, একটা দৈত্যকার জোরালো শব্দ। আচ্ছু